তার মানে আপনি আপনার কাশির এটা সামারি যদি করি, আপনি কাশতেছেন এমন এক অবস্থা হয় যে শ্বাসটা আর ভিতরে যাচ্ছে না, এবং যখন শ্বাস নিতে পারেন মনে হয় যেন আপনি আবার জীবন ফিরে পেলেন, তাই না? কারণ ওই শ্বাসনালীটা একদম বন্ধ হয়ে থাকে, ভোকাল কর্ডটা। এবং কাছতে কাছতে শেষের দিকে একটা কেমন শব্দটা হয় একটু এইরকম করে করে একটা শব্দ হচ্ছে, এবং মাঝে মাঝে কাশির সাথে আপনার বমিও হয়ে যায়, তাই না? এখন 2-3 দিনের কাশির সাথে একটু বমি মানে বমি ভাব হচ্ছে বা বমি পানি বের হচ্ছে, এমন হয় যে আপনি অজ্ঞান হয়ে যাচ্ছেন বা অজ্ঞান হয়ে যাবেন অবস্থা সেরকমটা মানে আপনি এত ভয় পান যে দোয়া দুরূদ পড়া শুরু করেন? ভয় আজকে অনেকদিন থেকেই যে আল্লাহকে সবসময় প্রতি রাতে বসে থাকতাম।